Assalamu alaikum guys, welcome to my another new blog. বন্ধুগণ, দেখেই হয়তো বুঝতে পারছেন আজ আপনাদের কি দেখাবো। আজ আপনাদের দেখাবো গ্রাম বাংলার kheyaghat। বন্ধুগণ, এমন মনোরম মনোমুগ্ধ দৃশ্য এখন খুবই বিরল। হয়তো এমন সারি সারি নৌকার দৃশ্য আর চোখে পড়ে না। বর্ষা মৌসুমটা যেন তার অপার মহিমায় ফুটে ওঠে। বন্ধুগণ, এমন দৃশ্য দেখে হয়তো যে কেউ বিমোহিত হতে পারেন। বন্ধুগণ, যে নৌকাটা দেখতে পাচ্ছেন এটাই খেয়ার নৌকা নামে পরিচিত। হয়তো আর কিছুদিন পরে এই খেয়ার নৌকা আর দেখতে পাবো না। উন্নয়নের পরিক্রমায় হারিয়ে যাবে এমন দৃশ্য। হয়তো 5 থেকে 10 বছরের মধ্যে এই kheyaghateই দেখতে পাবো নতুন সেতু। দিন বদলের কার্যক্রমে যেন হারিয়ে যাচ্ছে আমাদের প্রাকৃতিক পরিবেশ। বন্ধুগণ, আমাদের খেয়াল রাখতে হবে কালের বিবর্তনে যেন আমাদের ঐতিহ্য সংস্কৃতি হারিয়ে না যায়। বন্ধুগণ, আমরা চলে এসেছি আমাদের গন্তব্যে। বন্ধুগণ, হয়তো আপনারা অনেকেই আছেন যারা আমার মতো এমন দৃশ্য উপভোগ করতে পারেন না।